এই তো কোমরে ব্যথা। কবে থেকে মোটামুটি আমার ব্যথার যে স্টার্টিং মোটামুটি 3-3.5 বছর। 3-3.5 বছর। মাঝে মাঝে ব্যথা এমনি হতোই আগে। তো তারপর ব্যথা হতো, সেরে যেত, টুকটাক এক্সারসাইজ করার পরে সেরে যেত। তারপরে আস্তে আস্তে মাস 4 থেকে ব্যথাটা এমন ব্যথা হয়েছে কি আর নড়াচড়া করা আমার পক্ষে সম্ভব হচ্ছে না। মাস 4 থেকে। আপনি কি কাজ করেন? কি এই ব্যবসা করি। ব্যবসা করেন। তা আপনি এখানেই থাকেন, এখানে বাসিন্দা না বাইরে থেকে? না, আমার বাড়ি অ্যাকচুয়ালি বাইরে, আমি এখানে নতুন শিফট হয়েছেন। হ্যালো ভিউয়ার্স, এনার প্রবলেম হচ্ছে কোমরে ব্যথা। কোমরে ব্যথা মানে এত ব্যথা যে উনি নাড়াচাড়া করতে পারছেন না। আর একটু আপনি হেঁটে দেখান আমাদের ভিউয়ার্সকে, হাঁটুন কীভাবে হাঁটছেন। এবার যেমন হাঁটছেন উনি একটু খুলিয়ে খুলিয়ে, মানে একটা পা ছোটো একটা পা বড়, যেটা আমি দেখছি। হ্যাঁ, তো ভিউয়ার্স, আমি কাইরোপ্র্যাক্টর বিপ্লব কুমার। আমি এখন এনার অ্যাডজাস্টমেন্ট করব। আপনি এক কাজ করুন, উপরে শুই করুন, উপরে শুই, উপরে শুই। হাত দুটো পেছন নিয়ে নেন, আরাম করে শুন, হাত দুটো পেছন নেন। ভিউয়ার্স, যেটা আমি দেখছি এনার পা, এনার পা যেমন আমি দেখছি একটা পা ছোট একটা পা বড়। যেমন লেফট সাইডটা এনার উঁচু আছে, রাইট সাইডটা ছোট হয়ে গেছে। এটা ডিউ টু পেলভিস, এটা পেলভিসের জন্য এটা ছোট বড় দেখা যাচ্ছে। আমি এই পাটাকে এবার অ্যাডজাস্টমেন্ট করবো। চিত হয়ে শুয়ে যান আপনি, চিত হয়ে শুন, চিত হয়ে শুন। আর ওই দিকে চলে আসুন, সোজা হয়ে শুনুন, সোজা হয়ে। হাত দুটো পেছন দিকে খাটিয়াটা ধরুন, লম্বা শ্বাস নেন, লম্বা শ্বাস, লম্বা শ্বাস, মুখে ছাড়ুন। একবার ছাড়লে দ্বিতীয়বার নেবেন না। হ্যাঁ, লম্বা শ্বাস নেন, ছাড়ুন, মুখে ছাড়ুন, লম্বা ছাড়ুন। এই যে ধরবেন না, পা একদম ঢিলা ছেড়ে দেন, ছেড়ে দিন। আবার আবার উপরে উঠে যান, উপরে উঠে যান, উপরে উঠে যান। ভিউয়ার্স, যেটা আমি ওনার এক্ষুনি দেখছিলাম, পাটা বড় ছোট, দেখেন এবারে ওনার দুটোই পা সেট হয়ে গেল। লুজ লুজ লুজ। এইবার আমার দিকে মাথা করুন, ওইদিকে পা করুন, জাম ফিল হচ্ছে। ভিউয়ার্স, আমি যেটা দেখছি না, ব্যাক মাসেলের সাথে ওনার নেক মাসেলটাও স্টিফ হয়ে গেছে। আপনি কি খুব মোবাইল বা কোনো ল্যাপটপ কিছু গান নামিয়ে দেখেন খুব বেশি নাকি? লুজ রাখুন, লুজ। দাঁত চেপে রাখবেন, লম্বা শ্বাস। सीधा रखना, घुमाना ना, स्ट्रेट रखना। দেখুন আবার ঘাটটা ঘুরিয়ে দেখুন, ফ্রি লাগছে, ফ্রি হয়ে গেল। এবার উপর হইস, উপর হয়ে গেল। এটা চাপ দিলে ব্যথা লাগছে? এগুলো কোনো ব্যথা নেই, এখানে লাগছে। এইবারে মাথাটা এই রাখুন, এইটা দেখেন, এগুলো ব্যথা লাগছে না? ওইখানে ব্যথা নেই। এইগুলো না, এইগুলো না, এইটা না,
এইটা না, এইটা একটু হালকা। আপনার ডাইজেস্ট প্রবলেম খুব আছে হুম, ভিউয়ার্স, ঠিক টাইমে খাওয়া দাওয়াটা দরকার, নাহলে এই ডাইজেস্ট প্রবলেম থাকলে ভ্যারাইটি রোগ আপনার আক্রান্ত হয়ে যাবে, এগুলো দরকার। এই ব্যথাগুলো এখানে এখানে ব্যথা নেই, এইটা একটু নিচে ব্যথা আছে তো। এইটা হুম, এই জায়গায় হুম, এর ব্যথা আছে। প্রথমে স্টিমুলেট করবো, তারপরে অ্যাডজাস্টমেন্ট ভার্টিব্রাল অ্যালাইনমেন্টটা করবো। চেষ্টা দিচ্ছি, লম্বা শ্বাস নিন, ছাড়ুন, আবার শ্বাস নিন, ছাড়ুন। এই শ্বাস আটকাবেন না, আটকাবেন না, আবার ছাড়ুন, আবার লম্বা মুখে ছাড়ুন, ছাড়ুন। লুজ, রিল্যাক্স রিল্যাক্স রিল্যাক্স, ছাড়ুন, আবার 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 লম্বা শ্বাস, মাথা তুলুন, এইখানে ব্যথা বুঝছিলেন না? হুম, ঠিক আছে, আপনি এবার আমাদের ঘুরে যান, এক সাইডে বসুন, ঘুরে আসুন, ঘুরে আসুন, বাস সাবাস। এটা এখানে ব্রেক রাখুন, বেঁধে রাখুন হাতটা, লুজ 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 লুজ। এটা আসবে, ভয় লাগছে। কিচ্ছু না, আরাম করে থাকুন, লুজ লুজ লুজ, রিল্যাক্স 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 রিল্যাক্স, যাক যাক, আরো যাবে, যা শরীরটা ও রিল্যাক্স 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 রিল্যাক্স। আচ্ছা ঠিক আছে, রিল্যাক্স, ছেড়ে দিন, যাক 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 যাক। আবার লুজ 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 লুজ। আপনি যত রিল্যাক্স রাখবেন তত শরীরটা ফ্রি হবে। আচ্ছা ঠিক আছে, এবার এই দিন মাথা, পা দিন মাথা, পা দিন মাথা, উঠে যান, রিল্যাক্স। এটা চান, একটু আসুন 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 আসুন, রিল্যাক্স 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 রিল্যাক্স, যা রিল্যাক্স, আবার রিল্যাক্স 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 রিল্যাক্স। এই পার্ট আপনার লাগছে না, লুজ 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 লুজ, উপরে উঠে আবার loose, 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 relax, relax, loose, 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 loose. দেখুন, ওকে, এই দিকটা একটু স্টিফ আছে, এদিক মাথা বসে, উঠতে উঠে যাবেন না, ঠিক আছে, পুরো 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 লম্বা শ্বাস, লম্বা শ্বাস, দম ধরবেন, ঠিক আছে, হয়ে গেল,
Loose, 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 loose. Relax, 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 relax. এবার উঠে দাঁড়ান, বসে যান, বসে যান। Loose, loose, loose. ওঠেন, লাগে পা দুটো ধরো, ছেড়ে দেন, আবার ছেড়ে দেন। এবার দেখুন হাঁটুন কেমন লাগছে। যেটা করতে আপনার স্টিফ লাগছিল সেটা এখন অনেকটাই করা যাচ্ছে, এটা করতেই পারতাম না আমি। 100-এ কত % আপনার মনে হচ্ছে রিলিফ পেলে? 60, 70, 80? 70% তো অবশ্যই। তাহলে হাঁটুন, হাঁটিয়ে জাম্প করে দেখুন একটু, যেটা আপনি করতে পারছিলেন না। একদমই না, কিছুই করতে পারছিলাম না আমি, পা উঠিয়ে খেলাটাও আমার ক্ষমতা হচ্ছিল না, যে পাটা যে ভারীটা হয়ে গেছিলো সেটা কমে এখন কেমন লাগছে? ভালো আছে, কিন্তু এইখানটাতে আমার এখন হালকা একটা পেন আছে। কোন জায়গায়? এই জায়গাটাতে। এই জায়গাটা? তবে অনেকটাই সেটা কমে গেছে। লম্বা শ্বাস, লম্বা শ্বাস। এগুলো যেমন করতেই পারতাম না, এখন এটা মাথা নিচু করতেই পারতাম না। এখন ফ্রি লাগছে? কত বলবো? 80%? না, 70-80%। 80% রিলিফ হয়ে যাবে। এটা আপনার স্যার ফার্স্ট সেটিং ছিল? একদম ফার্স্ট সেটিং আজকে। আজকে ফার্স্ট সেটিং মানে আপনাকে ডাক্তার কি বলছিলেন নাকি সার্জারি করতে হবে? হ্যাঁ, বোম্বেতে আমাকে বলেছিল একদম মানে ইমিডিয়েট সার্জারি করতে হবে একদম। তো এটা আপনার বিনা সার্জারিতে ফার্স্ট সেটিং, এটাকে বলে কাইরোপ্র্যাকটিক। এই ট্রিটমেন্টের নাম হচ্ছে কাইরোপ্র্যাকটিক। তো এটা কি আপনার সাথে প্রথমবার কোনো সময় করা হয়েছিল, কেউ করেছিল? না, কাইরোপ্র্যাকটিক আমি ভিডিওতেই দেখেছিলাম, দেখার পরে তারপর মনে হলো যে আগে এটা একবার দেখে নিয়ে আমি চেষ্টা করে দেখি কেমন কি লাগে না লাগে। কেমন কি লাগে না লাগে, কারণ আমার মানে সাংঘাতিক প্রবলেম শুরু হয়েছিল মাস 4 থেকে, যে আমি কষ্ট পেয়েছি বাপরে বাপ, মানে খুবই সিভিয়ার পেইন হচ্ছিল। সিভিয়ার মানে আমি কাজ করতে পারতাম না বিছানাতে। এখন আপনি সাইড ঘুরে দেখুন, যে শুয়ে যেটা করছিলেন দেখেন, এখন আর কোনো অসুবিধা? হালকা একটা এটা ইয়ে আছে, আপনি ওই যে জাম্প করে দিচ্ছেন সেই জন্য বলছি। হ্যাঁ, ঠিক আছে, আরেকটা আপনাকে টুইস্ট দিচ্ছি, আজকে থাক ধরুন। ধরুন, লম্বা শ্বাস, শ্বাস, লম্বা শ্বাস, শ্বাস। আজকে থাক। হয়েছে হয়েছে। না অ্যাকচুয়ালি কি পুরো রিলিফ না হলে না একটা আপনার অসুবিধা থেকেই যাবে। এইবার দেখুন, হ্যাঁ, যেমন এইভাবে উঠতেই পারতাম না আমি বিছানাতে, আমি এইভাবে শুয়ে এইভাবে যে উঠবো এটা আমার ওটার ক্ষমতাই হতো না। এখন আপনার যে ধরনের যে অ্যাক্টিভিটিগুলোতে আপনার ব্যথা ফিল হচ্ছিল সেই ব্যথাগুলো একদমই নেই আর। এগুলো একদম বিছানাতে শুলে মানে বিছানা থেকে নামতে আমার 5 মিনিট লেগে যেত, আস্তে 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 জাম্প করে এইভাবে পা তুলে বা যে কোনো তুলতেই পারতাম না, এই পা এতটাই ভারী ছিল। একটা যেটা আরো সমস্যা ছিল, এটা আমার পুরো অবোধ হয়েছিল, এখন হালকা আছে, না থাকে না, হালকা আছে। ঠিক আছে, বসুন, শুনছো হালকা এটা কেটে গেছে। বসুন বসুন। আচ্ছা লম্বা শ্বাস, এবার দেখুন 80%, 90%।
বছরের মধ্যে আরাম লাগছে। তো স্যার বসুন, এবারে আমার ভিউয়ার্সদেরকে আপনি কিছু বলতে চাইবেন যে কাইরোপ্র্যাকটিকের কি আপনার এক্সপিরিয়েন্স হলো? এটা তো প্রথমবার আপনার সাথে হলো, আপনাকে বলেছে সার্জারির দরকার মুম্বাই, তো এখন তো আপনার বিনা সার্জারিতে আপনি 70-80% রিলিফ পেয়ে গেলেন একটা সিটিংয়ে। কি মনে হয় যে এটা কাইরোপ্র্যাকটিকেরটা? অবশ্যই, মানে জানা তো ছিলই না ট্রিটমেন্ট, ঠিক আছে। আমি ফিজিওথেরাপি এটা সেটা, তারপর হোমিওপ্যাথিও খেয়েছি আমি বহুদিন, ঠিক আছে। অ্যালোপ্যাথি যদি আমি ট্রাই করিনি, কারণ আমাকে যেহেতু সার্জারি যেতে বলেছিল, স্টেরয়েড লিখেছিল, তাহলে স্টেরয়েড দেখে আমার প্রথম ভয় হয়ে গেল যে এখন যদি মরফিন ফরফিন ইউজ করি ব্যথার জন্য, তাহলে তো আমার ভবিষ্যৎ পড়ে গেছে, শেষ হয়ে গেছে। অপারেশন নিয়ে আমি প্রথম থেকে আমার একটা ইয়ে ছিল যে অপারেশন করার পরে ঠিক কতটা সাকসেস রেট, করার পরে বলবে আপনি 2% এর মধ্যেই। আপনি আসল থাকেন কোথায়? আপনার আমার বাড়ি মালদা। মালদা। তো ভিউয়ার্স, ইনি মালদা থেকে এসেছেন, যেটা কি ইনি কাইরোপ্র্যাকটিক ট্রিটমেন্টের জন্য, এবং যেটা উনি নিজের থেকে বললেন যে আমি 80% আগের থেকে রিলিফ পেয়েছি। তো কি মনে হয় ভিউয়ার্সদেরকে কি বলতে চাইবেন যে এটা একটা নর্মালও করা উচিত, কি কেমন মনে হচ্ছে? অবশ্যই অবশ্যই, মানে আমার তো মনে হয়, মানে অন্তত একবার ট্রাই করতে গেলে বুঝতে হবে। মানে ফার্স্ট সেটআপেই যেটা আমি যা ফিল করলাম, সেটা আমার মনে হয় আর একটা হয়তো সেটআপ হতে গেলে আমি পুরোটাই ক্লিয়ার, মানে এতটা প্রেশারে পড়ে গেছিলাম মেন্টালি যে আমি কি বলবো, আমি আমার সমস্ত কাজকর্ম ছেড়ে ঘরে দিয়ে শুয়ে থাকতাম। মানে যাই হোমিওপ্যাথি ওষুধ বললো ডাক্তার বহুদিন। আপনাকে আমি কিছু এক্সারসাইজ এখন বলে দেবো, আর কিছু প্রিকশন বলে দেবো, সিটিং পশ্চার, স্ট্যান্ডিং পশ্চার, স্লিপিং পশ্চার, হ্যাঁ, এগুলো আমি পশ্চারগুলো বলে দেবো। এবং আমাদের যে মোবাইল বা ল্যাপটপে বেশি কাজকর্ম হয়, তো সেইগুলো সিস্টেমগুলো বলে দেবো, যেটাতে আপনারা ফার্দার এই কষ্টটা যেমন না হয়, এবং তার সাথে সাথে আপনাকে এক্সারসাইজটা কন্টিনিউ কিছুদিন করে যেতে হবে, তবেই আরাম পাবেন। থ্যাংক ইউ স্যার, থ্যাংক ইউ।